বোকা একটি ছেলের সাথে দেখা করতে না হয় এসো আমরা না হয় সেই ছোট্ট স্বপ্নগুলো নিয়ে বাঁচব আবার আমাদের শহরে কল করার জন্য এবার আর তোমাকে অপেক্ষা করাব না আমি কল দিয়ে বিরক্ত করব তুমি রিকশায় যেতে যেতে ঘুম থেকে ডেকে তুলে বলবে মহাশয় উঠেন আর ঘুমাতে হবে না আমি লাইব্রেরিতে যাচ্ছি নাস্তা করে নিয়েন কিন্তু এবার অভিযোগের লম্বা লিস্ট দিতে দেব না আমি না হয় একটু কম পড়ব ঘুরব না হয় দুজনে পাশাপাশি রূপকথার দেশে তোমার মন খারাপ হলে এবার আর একা একা বসে থাকতে হবে না আমি বিহঙ্গের মতো ছুটে এসে বলবো শহরের জরুরি অবস্থা জারি করে দিয়েছি এখন এই শহর তোমার আর আমার অথবা কোনো এক ট্রেনের ছাদের চড়ে কোথাও হারিয়ে যাব এবার আমাকে বাতি ঘরে নিতে হবে না আমি তোমাকে নিব বারান্দায় বসে আকাশ দেখার অভিনয়ে লুকোচুরি খেলবে না হয় আমাদের দুচোক। এলিফেন্ট রোডে দীপনপুরিতে ঝালমুড়ি খেতে খেতে নতুন স্বপ্ন বুনব বইয়ের ভাজে ভাজে পহেলা ফাল্গুনে সারপ্রাইজ দিতে সুন্দর একটা শাড়ি পরেছিলে মনে আছে যেন শাড়িটা এতটা সুন্দর ছিল খেয়ালই করিনি শুধু তোমাকে দেখছিলাম মুগ্ধ হয়ে পুকুরে ব্যাঙের লাভ খেলে এখনো শেখা হয়নি এবার শিখেই ফেলতে পারবে কার্জন হলে সিঁড়িতে বসে বইয়ের পাতায় চোখ রাখবো না দুষ্টুমিও করব না শুধু চুপচাপ তোমাকেই দেখব পরন্ত বিকেলে শহীদ মিনারে যাব তোমার প্রিয় মালাই যা খেতে অথবা রবীন্দ্র সরোবর আচ্ছা তুমি কি এবারও পরখ করে দেখবে কার চায়ে বেশি মিষ্টি আমি না হয় ঠোঁটের স্পর্শে অনুভূতিগুলো ভিজিয়ে দেব চায়ের কাপে চলবে তো তাতে এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাব সেখানে নতুন কিছু স্মৃতি থাকবে আমাদের এই ধরো নৌকায় ঘুরব সবুজের মাঝে লাল ভালোবাসা আঁকব তোমার রঙিন ঠোঁটে ভিড় করা সমুদ্রের হাসির প্রতিটি ঢেউ এসে আমাকে ভেজাবে এবার সেন্ট মার্টিনের সব নিষেধাজ্ঞা অমান্য করে সার রাত নীল ঢেউ এর শুধু সন্ধ্যায় ধানমন্ডি লেকে পাখিদের আড্ডাখানার রাস্তাটায় আমি তোমাকে ধরেই হাঁটব কেউ আসলেও ছাড়বো না চারিদিকে পাখির কিচিরমিচির আমাদের আগমন উপলক্ষে সন্ধ্যা নামাবে শহরে আমি কিন্তু তোমার পারফিউমের ঘ্রাণ শার্টে মেখে তবেই সেবার তোমাকে পায়েলটা পরিয়ে দেয়া হয়নি এবার শুভ্র পায়ে রূপালী পায়েল চিক করে জানান দিবে কি যেন তুমি আমার এবার কিন্তু তোমার পড়ার রুটিন আমি করব না তুমি আমারটা করবে হুম পড়া ধরবে জানি তাই তোমার সাথে দেখা করতে আমি সব কিছু করে ফেলব বুয়েট ক্যাম্পাসের দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে কঠিন বিষয় নিয়ে কথা না বলে তোমার গলায় গান শুনতে চাইব এবার নুহাশ পুলে যাবো বন জোৎস্নায় দুজনে গজারি শীতল ছায়ায় সেখানে তোমার আর আমার গল্পের হাজারো শব্দেরা নিঃশব্দে তারাদের মতো করে খেলা করবে তোমার জন্য আরও কবিতার চিঠি লিখবো এবার থেকে চিঠিটা অনেক বড় করে লিখবো যেন তুমি পড়তে পড়তে ঘুমিয়েই পড়ো আর স্বপ্নে আমাকে দেখো ঘুম না হওয়া সে সংক্ষিপ্ত স্বপ্নে এবার বৃষ্টি হলে ঠান্ডা লাগবে বলে ভিজতে বারণ করব না আমিও ভিজব তোমাকে নিয়ে রিক্সাতে ঘুরবো কদম ফুল এনে গেঁথে দিব তোমার খোপাই তারপর বলবো এমন সুন্দর কেন তুমি আমার ভালোই লাগে তোমার দুষ্টুমি ভরা মুখটা আর বলবো থাক সেটা না হয় শুধু তোমার চোখে তাকিয়ে বলবো এবার বলেই দিতে পারবো আমি তুমি দেখে নিও